কি ভেবেছ আমার ভক্তদের ক্ষতি করে আত্মগোপন করে থাকবে তুমি? মায়া বলে বৃক্ষরূপ ধারণ করে আমার চোখকে ফাঁকি দেবে তুমি? এর আগে আমি বহুবার তোমাকে ক্ষমা করেছি অলক্ষ্মী, কিন্তু আর নয়, এবার আমাকে আর কেউ রোধ করতে পারবে না। আমি তোমাকে এই স্থানেই আবদ্ধ করে রাখবো। জড়তি, তোমার দেবী অলক্ষ্মী চিরকাল বৃক্ষরূপে এই রশিতে আবদ্ধ। নারায়ণ, এই আপনাদের ভক্তের এক সামান্য কৌতুক ছিল প্রভু। আপনাদের পুনর্মিলন যাতে মধুর ও চিরস্থায়ী হয় তার উদ্দেশ্যে সামান্য ছলনার আশ্রয় নিয়েছিলাম প্রভু। আপনারা আমাকে ক্ষমা করে দিন। দেবর্ষি, ভস্মীভূত হওয়ার পূর্বে আমি এই স্থান হতে বিদায় নিচ্ছি। নিজের চোখে একবার দেখে আসি দেবী অলক্ষ্মীর দুরবস্থাটুকু। সত্যই দেবর্ষির রসবোধের কোনো তুলনা হয় না। যাক, অবশেষে তোমার ক্রোধে অলক্ষ্মী দমন হলো, কিন্তু সে ফিরে আসবে। সে যদি তপস্যার জোরে তার শক্তি বৃদ্ধি করতে পারে, একমাত্র তাহলেই সেই সৌভাগ্য বাঁধন সে ছিন্ন করতে পারবে, নচেত নয়। ততদিন তোমার ভক্তেরা নিরাপদ। এসো, আমরা নিশ্চিন্তে পরমানন্দে এই রসমাধুরীর স্বাদ গ্রহণ করি। এই রসমাধুরী আমাদের সকল তিক্ততা দূর করুক।
বৈকুণ্ঠ লোকে স্বাগত দেবী। প্রভু, কতকাল পরে আমরা বৈকুণ্ঠ লোকে এলাম। এখন আমি কিছুকাল বৈকুণ্ঠ লোকেই তোমার সঙ্গে আনন্দে দিন কাটাবো। সে কি সম্ভব হবে দেবী? তেমন সৌভাগ্য আমার কোথায়? তোমার ভক্তরা তোমাকে স্মরণ করলেই তুমি সব ভুলে তাদের কাছে যাত্রা করবে। না প্রভু, এখন আমি কিছুকাল তোমার সেবায় মন দেব। এখন আমি বৈকুণ্ঠ লোক ত্যাগ করে কোথাও যাব না। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জলে সাজে শাখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারে পূজে তোমায় যে বাজন স্বরে, যে বানারে পূজে তোমায় যে বাজন স্বরে। তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দেখো দেবী, তোমার কোনো ভক্ত তোমাকে স্মরণ করছে। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। আহা, মহালক্ষ্মী নামে কি সুমধুর কণ্ঠ তার, হয় ভক্তিভাবে বিভোর। কে সে দেবী? নিশ্চয়ই তোমার কোনো বিশেষ ভক্ত হবে। পদ্মমুকুর, প্রকট হও, দেখাও আমার এই ভক্তকে। তোমার ভক্তিতে আর লক্ষ্মীমন্ত আচরণে আমি প্রসন্ন হয়েছি তিলোত্তমা। তোমাকে সৌভাগ্য দান করব আমি আজ।